আসসালামু আলাইকুম। বিডি গোট ফার্মিং চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। ছাগলের ওজন আমরা সাধারণত দেখেছি সর্বোচ্চ 30 থেকে 40 কেজি, বা অনেকে দেখতেও পারে অনেক বেশি, কিন্তু আমি সচক্ষে দেখেছি 2.5 মনের মতো, যার কারণে দেখে আমি নিজে অবাক হয়ে গিয়েছি। আর সেই ছাগলটি ইন্ডিয়ান ক্রস ছাগল ছিল। আর ইন্ডিয়ান ক্রস ছাগল যে এত বড় হয় আমি নিজে ধারণা করতে পারিনি। আর সেই ক্রস ছাগলটি তোতাপুরি ক্রস ছাগল। তো ক্রস ছাগলে যে বেশি লাভ সেই সম্বন্ধে আজকের এই ভিডিও, তাই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। ভিডিও শুরুর আগে আপনারা যারা আমার চ্যানেলে নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ছাগল পালন সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটিকে হিট করে সাথে থাকবেন। ইতিমধ্যে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এর আগেও আমি আমার চ্যানেলে একটি ভিডিও দিয়েছিলাম দেশি ছাগল না ক্রস ছাগল কোনটিতে বেশি লাভ। তো সেই ক্রস ছাগল সম্বন্ধেই একটু, বা আমিও যে ক্রস ছাগলগুলো পালন করি সেগুলো তো দেখি, কিন্তু সেদিন যে ছাগলটি দেখেছি সেটা দেখে তো পুরো অবাক হয়ে গেছি। তো সেই ছাগলটি প্রায় 2.5 মনের মতো ওজন, যে মালিক ছিল তার সাথে কথা বলে যে জেনেছি। তার সাথে সাক্ষাৎকারটা নেওয়া হয়নি, তো পরবর্তী কোনো দিন সাক্ষাৎকার নিয়ে একটি ভিডিও দিব। কিন্তু এই যে ক্রস ছাগল, সেই ক্রস ছাগলের যে বেশি লাভ, কেন বেশি লাভ সেই সম্বন্ধে একটু আজকে আলোচনা করব। দেখবেন যে দেশি ছাগল যে বয়স, মানে একটা তো বয়স রয়েছে, সেই বয়সটাতে গিয়ে তো ছাগলগুলো মানে বডি ওয়েট বাড়ে, ওজন বাড়ে। সেই বয়স দেখবেন যে ক্রস ছাগলের যে বয়স 2 দাঁত হলে যে ওজন বাড়তে লাগে, ওই দেশি ছাগলেরও 2 দাঁত হলে বাড়তে লাগে। দেশি ছাগলকেও যে খাবার দিবেন ক্রস ছাগলকেও একই খাবার দিতে হচ্ছে, এবং যে ওষুধপত্র যেটা লাগবে দেশি ছাগলের ক্ষেত্রে ক্রস ছাগলেরও একই লাগবে। এখন সেই একই দিয়ে দেখা যাচ্ছে ক্রস ছাগলের ওজনটি দেশি ছাগলের থেকে 2 গুণ 3 গুণ পর্যন্ত বেশি হচ্ছে। সেই জায়গায় দেশি ছাগলের থেকে তাহলে ক্রস ছাগলের দামটা অনেক বেশি আসতেছে। সেই ক্ষেত্রে আমি বলবো যে দেশি ছাগলের যে সময় বা পালন করার যে সময়টা দেওয়া হচ্ছে, সেই ক্রস ছাগল তো একই সময় খাবে। তো সেই জায়গায় যদি 2 গুণ বা 3 গুণ যদি আমরা পাই, তাহলে তো আমাদের ছাগল পালনে মানে লাভজনক একটা বিষয় হয়ে দাঁড়াবে। অনেকে তো খামার আমরা করেছি এবং অনেকে শখের বসেও ছাগল পালন করি। যদি শখের ছাগলটি যদি দেখা যাচ্ছে এত বড়, তাহলে তো শখের মানে আনন্দের আর সীমা থাকতেছে না। আবার যারা আমরা খামার করি তাদের তো আমরা চাই যেন আমাদের খামারে যেন বেশি বেশি যেন লাভ হয়। সেই লাভটি যদি আমাদের যদি এত বেশি হয়, তাহলে তো অবশ্যই আমাদের আর পিছনে ঘুরে তাকাতে হবে না। কারণ আমরা অনেকে এই ছাগলের খামারটিকেই প্রধান হিসাবে আমরা নিয়েছি, এবং যে অন্যান্য যে কাজকর্ম সেটা আমরা বাদ দিয়েছি। ছাগলের পিছনে যেহেতু আমরা সময় দিচ্ছি, সেহেতু আমরা অবশ্যই চাবো যেন ছাগল পালন থেকে যেন আমরা ভালো পাই। আর সেই জন্যই আমি মনে করি যে দেশি ছাগল থেকে ক্রস ছাগলটি অনেক লাভজনক। দেশি ছাগল হয়তো বা কি যে ছেড়ে দিলাম, চড়ালাম, একটু দানাদার দিলাম, কিন্তু সেই হিসাবে যে টাকাটা পাচ্ছেন, কিন্তু ক্রস ছাগলে কি ওই ছেড়ে দিচ্ছেন, খাওয়াচ্ছেন, একটু না দানাদার খাবার ধরাই দিচ্ছেন, ঠিক মতো যে পিপিআরের ভ্যাকসিনগুলো করতেছেন, এই একই সময়ে দেখা যাচ্ছে যে আমরা এত মুনাফা পাচ্ছি। সেক্ষেত্রে তো ক্রস ছাগল পালন করাই অনেক লাভ। যার কারণে আমি বলবো যারা খামার পালন শুরু করবেন বা করেছেন, তারা ক্রস ছাগলের দিকে একটু যান, একটু করে দেখেন। আপনি তো আর শেষ হয়ে যাচ্ছেন না, একটু করে দেখেন যে আসলে দেশি ছাগলের থেকে ক্রস ছাগলের লাভটা বেশি না কম, তাহলে বুঝতে পারবেন যে কোনটিতে লাভ বেশি। আর আমরা অবশ্যই চাবো যে ছাগল পালনের জন্য লাভবান হতে পারি। যার কারণে আমি বলবো যে ক্রস ছাগল পালন করি এবং অনেক লাভবান হই।